আজকে আমি আপনাদের কচি হলুদ পাতার একটা রেসিপি বানিয়ে দেখাবো। এটা হলো কচি হলুদ পাতা, এটা আমি কেটে নিলাম কুচি কুচি করে। কেটে নেওয়ার পর এই যে দেখুন, এগুলো কচি হলুদ পাতা, চিংড়ি মাছ ভাজা, পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স আর লবণ। এখন লবণ দিয়ে পেঁয়াজ কুচিগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর আবার চিলি ফ্লেক্সগুলো সব কিছু দিয়ে তেল দিয়ে আরও ভালোভাবে মাখিয়ে নেব। এখন চিংড়ি মাছ ভাজাগুলো আমি একটু কষলিয়ে তারপর আবার মাখিয়ে নেব। এই যে দেখেন আমার কচি হলুদ পাতার রেসিপিটা, এটা গরম ভাত দিয়ে খেতে সেই মজা লাগে।